আমার এই ধানি লঙ্কা গাছের লঙ্কাগুলো সচরাচর খাওয়া হয়ে ওঠে না। কারণ হচ্ছে ছাদে আর আমার বাগানে যে কটা লঙ্কা গাছে লঙ্কা আছে সেগুলোতে কম বেশি লঙ্কা হচ্ছিল। তো আজকে ভাবলাম ধানি লঙ্কাগুলো কিন্তু পেকে পেকে যাচ্ছে, আর এই ধানি লঙ্কায় তো প্রচণ্ড ঝাল। তো ভাবলাম আজকে সর্ষে শাক দিয়ে ধানি লঙ্কাগুলোকে একটু ভাজি ভাজি করব। কারণ সর্ষে শাকটা একটু ঝাঁঝ বেশি থাকে আর এটাতে একটু লঙ্কা বেশি দিলে ভালো লাগে। তো আজকে এই জন্যই ধানি লঙ্কা গাছ থেকে এই দেখো ছোট্ট ছোট্ট এই পুচকে পুচকে লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। ধানি লঙ্কাগুলো অন্য সময় খুব একটা আমার নজর কাড়ে না, কারণ অন্য লঙ্কাগুলো সচরাচর বেশি খাই, বিশেষ করে সেদ্ধ খেতে ভাজি খেতে কিন্তু অন্য লঙ্কাগুলো বেশি মানে ব্যবহার করি। তো আমার বাগানে তো বিভিন্ন রকমের লঙ্কা আছে, তোমরা জানো, কালো রঙের লঙ্কা, আকাশমণি লঙ্কা, বেগুনি রঙের লঙ্কা, সবুজ সবুজ যে সরু সরু লঙ্কা, বিভিন্ন রকমের লঙ্কা আছে। তার মধ্যে এই যে দেখছো এই যে পুচকে ধানি লঙ্কা, এইগুলোকে কিন্তু আজকে রান্না করব। এটা ভীষণ ভীষণ